till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go. হে এভরিওয়ান, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। আমার মেয়ে তো একটা সুস্থ নেই, আর কাল থেকে না, পরশুদিন রাত থেকে অল্প জ্বর, পরশুদিন রাতে অল্প জ্বর উঠেছিল, আর সর্দিটা অনেক অনেক মানে ভীষণ সর্দি হয়েছে, একদম গাঢ় গাঢ় সর্দি হয়েছে। তো আজকে এটাই শেয়ার করব যে আমি ঘরোয়াভাবে কীভাবে মানে ওর সর্দি হলে কি করি, আর জ্বর হলে আমরা কি করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাদের এরকম বাচ্চা থাকে তো তোমরাও এগুলো করে ওদের মানে আগে ডক্টর দেখানোর আগে এগুলোই করা উচিত। মানে ঘরোয়াভাবে যদি ঠিক হয়ে যায় তাহলে তো ভালোই, আর বাচ্চাদেরকে তো বেশি মেডিসিন খাওয়ানো উচিত নয়। মেডিসিন যত কম পারি তত কম খাওয়ালেই ভালো, আর হোমিওপ্যাথিকটাই ভালো। কিন্তু আমাদের মানে আমরা হোমিওপ্যাথিকটা যদি ওকে খাওয়াই, তাহলে মানে হোমিওপ্যাথিকটা ওকে কাজ দেয় না। আমরা অনেকবার খাইয়েছিলাম। তো প্রথমে জ্বর যখন হয় আমরা প্রথমে 2-3 দিন হোমিওপ্যাথিকটা খাইয়ে দেখি, কিন্তু জ্বরটা একদমই কমে না, উল্টা আরও বেশি হয়ে যায়। তো আমরা ঘরোয়া ইলাজও করি। তো আজকে ঘরোয়া ইলাজই করব, মানে আমি কি কি করি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরও যদি এরকম বেবি থাকে বা চেনা জানা কারো বেবি থাকে, তাহলে এগুলো করলে মানে এগুলো বলে দিবেন, তাহলে এগুলো করলে মানে কমে যাবে। তো মানে অনেক মানে ইয়ে হয় আর কি, অনেক সুবিধা হয় এগুলো করলে, অনেক মানে জলদি আর কি কমে। তো এখন ফার্স্ট আমি মেয়েকে খাইয়ে নিচ্ছি। তো মেয়ের শরীর ভালো ছিল না বলে আজকে দেরি করে উঠেছে, এখন প্রায় 11টা বাজবেই, এখন উঠেছে আর কি। তো এখন ওকে এই যে খাওয়াটা, তো এটা হোমমেড স্যারেলেক্স, যেটা আমি ঘরেই বানাই। তো যদি তোমরা কেউ না জানো তাহলে আমি হিনা আই বটনে দিয়ে দেবো, তো সেখানে তোমরা চেক আউট করে নিতে পারবে, আর লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর তো ঠিক আছে, আমি ওকে খাইয়ে দিই। আর এটার সাথে আমি গরুর দুধ দিয়ে খাওয়াই, কিন্তু ওর তো জ্বরের মধ্যে গরুর দুধটা খাওয়াতে লাগে না, তো তার জন্য আমি দুধটা স্কিপ করে দিয়েছি। তো এমনি জল দিয়েই বানিয়েছি, গরম জল দিয়ে বানিয়েছি, বানিয়ে এখন সেটা খাইয়ে দিচ্ছি। আর এটা কিভাবে বানাতে লাগে, কিভাবে খাওয়াতে লাগে, সেটা আমি লিঙ্ক দিয়ে দেবো আই বটমে, তো তোমরা সেটা দেখে নিতে পারবে। ঠিক আছে, আমি ফার্স্ট ওকে খাইয়ে নিই, তারপরে আমি কি কি করছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন আমি এই যে যাচ্ছি নিম পাতা আর কালো তুলসী আনতে। যে মেয়ের দেখুন এখন একটু জ্বরটা কমেছে বলে এখন একটু উৎপাত করতে পারছে, মানে জ্বরটা রাতেই আসে, আর কফ আর সর্দিটা সব সময় থাকে। আর জ্বরটা শুধু রাতে আসে, রাতে আসলে জ্বরটা আর ঘুমোতেও পারে না মেয়ে। তো কফের জন্য আমি এখন কালো তুলসী আনবো আর নিম পাতা দিয়ে স্নান করাবো। কালো তুলসীটা তো অনেক ভালো কফের জন্য, সর্দির জন্য, এটা বড়দের জন্য অনেক উপকারী। তো বড়দের যাদের হয় কফ সর্দি, ওরাও কালো তুলসীটা খেতে পারে বেটে। তো তার সাথে কি কি মেশাতে লাগে সেগুলো আমি দেখাবো। তো ঠিক আছে, আমি আগে নিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করি, কিভাবে বানিয়ে কিভাবে খাওয়াই। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. তো প্রথমে এই যে আমি নিম পাতাগুলো এখন ধুয়ে এগুলোকে গরম করব। গরম করে একদম মানে পুরো জলটা একদম পুরো গরম করে তারপরে সেই জলটা দিয়ে স্নান করাবো।
তো মানে নিম পাতার জল দিয়ে স্নান করালে মানে শরীরে যত বীজাণু থাকে ওদের, তো জ্বর টর হলে তো শরীরে বীজাণু হয় না, বীজাণুর জন্যই জ্বর টর হয়, সর্দি জ্বর হয়, তো শরীরে যত বীজাণু থাকে সব গুলো চলে যাবে আর কি। তো তার জন্য নিম পাতা দিয়ে স্নান করাবো। এখন নিম পাতা আমি এখন সেদ্ধ করবো, এটা সেদ্ধ করে তারপরে সেই জলটা ঠান্ডা করে তারপরে স্নান করাবো। ঠিক আছে, তোমরা দেখো আগে এটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে স্নান করাবো, মানে জলটা গরম করব। Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. তো এই যে আমি নিম পাতাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো যেটা ইলেকট্রিক জগ যেটা থাকে, জগটা আছে যেটা, সেটা খারাপ হয়ে গেছে, 2 দিন হয়েছে খারাপ হয়েছে, তো সেখানে তো আর করতে পারবো না। এই যে দেখুন, আনতে গিয়েছি যে কি কি কামড় দিয়েছে, নিম পাতা আনার সময় ঠোঁটেও লেগেছে, এখানেও কামড় দিয়েছি, এখানেও পিছা লেগেছে না কি কি জানি, ফুলে গেছে, হাতেও হয়েছে, এই যে দেখুন হাতে, মানে কিছু পোকা টোকা থাকে না গাছের মধ্যে, তো পোকাটা নেই, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার পরিবারের নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমি ঠিক আছে, এরকমই আমি আরও অনেক যত মানে বাচ্চাদের বিষয়ে কিছু আমার যদি জানা কিছু থাকে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, এখন আমি কাজগুলো করে নিই, পরে আমি আবার তুলসী পাতাটা দিয়ে কি করব সেটা আমি দেখাবো। কালো তুলসী অনেক ভালো আর কি সর্দি কাশির জন্য, তো কালো তুলসী আমাদের ঘরে আছে বলে আমি করতে পারছি। ঠিক আছে, তোমরা দেখো। তো এই যে দেখুন, নিম পাতার জলটা একদম সবুজ হয়ে গেছে। আর নিম পাতাগুলো আমি ফালাইনি, কারণ নিম পাতাগুলো আমি হাত দিয়ে ঘষে ওর শরীরে মানে ঘষে দেবো নিম পাতাগুলো, যেমন সাবান লাগায় আর কি, তেমন আজকে তো সাবান দেবো না, কারণ নিম পাতার জল দিয়ে স্নান করালে সাবান দিতে লাগে না, তো সাবান দেবো না, তার জন্য আমি নিম পাতাগুলো এগুলো হাত দিয়ে ঘষে ঘষে ওর শরীরের মধ্যে মেখে দেবো, তারপরে জলটা দিয়ে স্নান করে দেবো। আপনারা চেষ্টা করবেন যে জলটা ঠান্ডা হয়ে গেলে সেই মানে অল্প অল্প ঠান্ডা হলে, অল্প অল্প গরম থাকলে সেই জলটা দিয়ে স্নান করাবেন, মানে এক্সট্রা জল যাতে মেশাতে না লাগে, মানে যেমন আমরা গরম জলের সাথে ঠান্ডা জল মেশাই না, গরম জলের সাথে ঠান্ডা জল মেশাই, তো মানে আপনারা চেষ্টা করবেন যাতে গরম জলে লাগে ঠান্ডা জলটা আর যাতে মেশাতে না লাগে, মানে এই জলটা দিয়েই স্নান করানো যায় যাতে। তো আমিও এটা ঠান্ডা হলে তারপরে ওকে স্নানটা করাবো, অল্প অল্প ঠান্ডা হলে তারপরে স্নানটা করাবো। ঠিক আছে, নিম পাতা দিয়ে স্নান করালে তো জানেনই ওদের শরীরে মানে আমাদের সবার শরীরেই বীজাণু, জ্বর সর্দি তো বীজাণু থেকেই হয়, তো শরীরে একটা বীজাণু থাকে, সেই বীজাণুগুলো মানে নাশ হয়ে যাবে নিম পাতার জল দিয়ে স্নান করালে। তো এটা মানে প্রায় করতে লাগে, সবসময় করাটাই ভালো, মানে সপ্তাহে 1 দিন ধরে, 1 দিন 2 দিন। তো আমি গরম দিনে তো রোজই রোজ বলতে রোজই করাই, 1 2 দিন খালি স্কিপ করি গরম দিনে, কারণ ওর গরম দিনে অনেক ঘামাচি হয়ে যায় শরীরে, তো তার জন্য। এখন ঠান্ডা দিন ঢুকেছে বলে নিম পাতা জল দিয়ে স্নান করাই না, কিন্তু এখন জ্বর আর সর্দিটা আছে বলে আমি নিম পাতা জল দিয়ে মানে স্নান করাবো আজকে, না হলে আমি ঠান্ডা দিনে এত করাই না, গরম দিনেই বেশি করাই। তো ঠিক আছে, যখন আমি স্নানটা করিনি তারপরে তোমাদের সাথে কথা বলছি। এদিকে ধরুন মেয়েকে কি করছে, মানে জ্বরটা অল্প কমেছে না, রাতেই মানে জ্বরটা আসে, আর সর্দিটা অনবরত আছে, কিন্তু জ্বরটা রাতে আসে, তো যখন দিনে নাই না, এই জন্য দেখুন দেখুন কি করছে, উৎপাতের শেষ নেই। তো ঠিক আছে, এদিকে আমি ভাতও বসিয়েছি, ভাত বসিয়েছি, এদিকে কুকারে ডাল বসিয়েছি। তো ঠিক আছে, এগুলো করেনি, এগুলো করে তারপর আমি মেয়েকে স্নানটা করাবো। তারপর এখন দেখুন আমি কালো তুলসীটা দিয়ে কি করব, এখানে কালো তুলসীটা আমি ধুয়ে নেব, ধুয়ে তারপরে এটাকে থেতো করে নেব, থেতো করে এটার থেকে কালো তুলসীটার রস বের করব। এই যে দেখুন আমি ধুয়ে নিয়েছি, এখন ধুয়ে এটা এটা আমি ভালোভাবে থেতো করে নেব, থেতো করে এটার রসটা বের করে নেব। তো এটা ভালোভাবে থেতো করা দরকার, কারণ না হলে রসটা বের হবে না। তো এই যে আমি রসটা বের করে নেব এখন। তারপর এই মিশ্রণটা আপনি 2 বছরের ভেতরে বাচ্চাদের খাওয়াতে পারবেন।
আর কম কম জিনিসটা ইউজ করবেন, যেমন যেমন এই যে আদা দিয়েছি, এখন আদাটাও আমি থেতো করে রসটা বের করে নেব। তো 2 বছরের নিচে যারা তাদের জন্য এটা অনেক উপকারী, আর যারা অল্প বড় হয়ে গেছে তাদের জন্য আরও জিনিস দেওয়া যায় আর কি। তো এটা হলো 2 বছরের ভেতরের বাচ্চাদের। আর এখানে দেখুন মধুটা তো অনেক উপকারী, অনেক গরম জিনিস, তাই মধুটা দিয়ে আমি তিনোটা মিশ্রণ এভাবে আমি গরম করে নিচ্ছি। এই যে গরম করে তারপরে মেয়েকে খাওয়াবো। তো এই যে হালকা গরম করে নেবেন, তারপরে মেয়েকে খাওয়াবেন। তারপরে দেখুন আরেকটা দরকারি জিনিস, এখানে সর্ষের তেল আর রসুনটা আমি থেতো করে তারপরে তেলের সাথে এটা গরম করে নিয়েছি। তারপরে এটা সর্দি কফ হলে 2 টাইম বাচ্চাকে মালিশ দিলে অনেক উপকারী। তো রসুনটা দিবেন, আর আজওয়াইন থাকলে আজওয়াইনও দিবেন। তো এখানে আমি এটা দিয়ে মালিশ করে নেব বাচ্চাকে। তো এই যে দেখুন আমি মালিশ করে নিচ্ছি এখন। আর কিভাবে মালিশ করতে লাগে, কোথায় কোথায় করতে লাগে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। পায়ের পাতাতে আর হাতের পাতাতে বেশি ইম্পর্টেন্ট, এখানে ভালোভাবে মালিশ করে দেবেন। আর বুকে তো ভালোভাবে তেলটা অল্প গরম গরমই নেবেন, তারপরে মালিশটা করে নেবেন। তো দুটো পায়ের পাতাতে আমি মালিশ করে নিচ্ছি। দেখুন আমি যেভাবে করছি এভাবে আমি অল্প স্পিডে দেখাচ্ছি, কারণ নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য। তো এখন দেখুন আমি বুকের মধ্যে করছি, বুকের মধ্যে ভালোভাবে করবেন, কারণ বুকের মধ্যে কফ জমা থাকলে সেগুলো গলে যাবে। আর গলে সেগুলো পটির সাথে বা যদি বমি করে তো বমির সাথে বা নাক দিয়ে বের হয়ে যাবে। তো এই যে হাতের পাতার মধ্যেও ভালোভাবে মালিশ করে নেবেন। তো মাসাজটা অনেক ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য। তো ঠান্ডার দিনে তো রোজ করবেন, আর গরম দিনেও চেষ্টা করবেন করার জন্য। যারা একদম ছোট বাচ্চাদের তো 12 মাসই করতে লাগে। তো আমিও একটু বড় হয়েছে বলে আমি গরম দিনে মালিশটা করি না, ঠান্ডার দিনে কিন্তু রোজ 2 টাইম করতেই লাগে। তো আমি এটা 2 টাইমই, এটা আমি এখন রাতে করছি। তো স্নান করার আগে সকালেও করেছি, কিন্তু সেটার ভিডিওটা আমি করিনি। আর রাতের বেলা এখন আমি ভিডিওটা করছি। রাতে এই যে গলার মধ্যেও দেবেন। গলাটা যখন খিসখিস করে না আমাদের বড়দের, তো ওদেরও তো করে, তো গলার মধ্যেও যেটা খিসখিস করে সেটা ঠিক হয়ে যাবে। তো ভালোভাবে মালিশটা করে দেবেন, আর হাতের মধ্যেও করে নেবেন, সব জায়গাতে ভালোভাবে করে নেবেন। আর নাকের মধ্যেও করবেন, নাকের মধ্যে যে কফগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে। তো দেখুন প্রথমে আমি হাতের মধ্যে করে নিচ্ছি। এখন এই যে 2 আঙ্গুলে নিয়ে নেবেন, আঙ্গুল দুটাতে নিয়ে তারপরে নাক থেকে উপর থেকে নিচের দিকে টানবেন। এই যে এভাবে উপর থেকে নিচের দিকে টানবেন। তো টেনে তারপরে এই যে নাকের থেকে দেখুন কফ বের হচ্ছে। তো এগুলো আমি মুছে নিচ্ছি। তো এইভাবে করলে নাকের মধ্যে যেগুলো লেতরা থাকে সেগুলো বের হয়ে যায়। তো এইভাবে মালিশটা আপনি ছোট বাচ্চাদেরও করতে পারেন। তো ভালোভাবে করে নেবেন, করে তারপরে ঠিক আছে। এইভাবে আপনারা মালিশটা 2বার করবেন, একবার স্নান করার আগে আর একবার রাতে ঘুমানোর আগে। তাহলে ওদের সর্দি কফটা অনেক জলদি জলদি সেরে যাবে। আর রসুনটা ছেঁচে নেবেন, ছেঁচে তারপর তেলের মধ্যে দিয়ে দেবেন। আর যদি আজওয়াইন থাকে তাহলে আজওয়াইনও অল্প ক্রাশ করে হাতের মধ্যে অল্প ক্রাশ করে দিয়ে দেবেন। তাহলে অনেক জলদি জলদি ওদের কফটা গলে যাবে, ভিতরে যেটা কফ জমা হয়ে থাকে বুকের মধ্যে সেটা গলে যাবে। আর গলে সেটা পায়খানার সাথে বা বমির সাথে বা নাক দিয়ে বের হয়ে যাবে। তো তো আপনাদের যদি আমার এই হোম রেমেডিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আরও যদি নতুন নতুন যেটা অসুবিধা থাকে বাচ্চাদের, তো আমি সেগুলো যেগুলো জানা আছে আমার সে হোম রেমেডি, সেগুলো আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো আশা করছি আপনাদের ভালোই লেগেছে। তো আমি আজকে এখানে আমার ভিডিওটা শেষ করছি। আর এটা ভয়েসটা আমি পরে দিতে হয়েছে, কারণ আগে আমি ভুলে গিয়েছিলাম, তো তাই। ঠিক আছে, ওকে, টাটা।